ভাইরে ভাই, এখন থেকে আপনি কিন্তু ইমোতে নতুন করে রিংটোন সেট করতে পারবেন। আমাদের কিন্তু সবারই ইমোতে একই ধরনের রিংটোন বেজে ওঠে। সো এখন থেকে আপনি চাইলে কিন্তু আপনার ইমোতে নতুন করে রিংটোন সেট করতে পারবেন। খুবই দারুণ একটি কাজ। কীভাবে করবেন মোবাইলের স্ক্রিনটা ফলো করুন, খুব সহজেই দেখতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এখনও পর্যন্ত যারা আমার আইডিটাকে ফলো দেননি প্লিজ একটি ফলো করে দিবেন এমন সব ইম্পর্টেন্ট ভিডিও পেতে। তো ফার্স্ট অফ অল যে কাজটি করবেন, আপনারা আপনাদের ইমোতে চলে আসবেন। দেন বাম সাইডের কোনায় আপনার প্রোফাইলের ছবি দেওয়া থাকবে, এখানে ট্যাপ করে দিবেন। দেন এখান থেকে সেটিংসের উপরে ট্যাপ করে দিবেন। তারপরে এখান থেকে নোটিফিকেশনে ট্যাপ করে দিবেন। দেন এখানে দেখেন কল একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন। তারপরে এখান থেকে রিংটোনের উপরে ট্যাপ করে দিবেন। এখন আপনি কিন্তু আপনার ইমোতে রিংটোন চেঞ্জ করতে পারবেন। তো এটার জন্য ইউজ ফোন রিংটোনে ট্যাপ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ফাইল বা মিউজিকগুলো চলে আসছে। এইখান থেকে আপনার মিউজিকটা আপনি সিলেক্ট করে নেবেন। তো এখানে মিউজিকের উপরে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার ফোনে যতগুলো মিউজিক ছিল সেই মিউজিকগুলো কিন্তু এখানে শো করছে। সো এইখান থেকে আপনার যে কোনো একটা মিউজিক সিলেক্ট করে নেবেন। নিলেই কিন্তু আপনার রিমোতে এখন যদি অন্য কেউ কল দেয় তাহলে কিন্তু আপনি যে মিউজিকটি সিলেক্ট করছেন সেই মিউজিকটি বেজে উঠবে।